ঋতুচক্রের পরিক্রমায় ঋতুনাট্যে শরতের শেষ প্রহর থেকেই বাতাসে মৃদু গুঞ্জন তোলে হেমন্তের রুদ্রাঙ্কিত মোহনীয় নিবিড় তরঙ্গ। ঋতুচক্রের নিয়মে শরৎ বিদায় নিয়ে প্রকৃতিতে আসে হেমন্ত। হেমন্ত এক আশ্চর্য ঋতু, মৃত্যু ও জীবনের, দুর্ভাগ্য ও সৌভাগ্যের, হতাশা এবং আশার, এই দুই বিপরীতের এক সুতীব্র যুগলবন্দি। একদিকে ঋতুর শুরুতেই মরা কার্তিক, ক্ষুধার হাহাকার, আবার শেষে অগ্রহায়ণের ধানের প্রাচুর্য, নতুন ধান, নবান্ন, আর তাই হেমন্ত লক্ষ্মী। নানা বৈপরীত্যের মিশেল এই ঋতু হেমন্ত। এর কোমল সৌন্দর্য, মিষ্টি রোদ্দুর, শীতোষ্ণ আবহাওয়া, ন্যাড়া ফসল শূন্য নিস্তব্ধ মাঠ, আর চরাচরের এক প্রগাঢ় প্রশান্তি, এই সব নিয়েই আমাদের হেমন্ত। সে যেন এক লজ্জাপতি ঋতু। কালে ভদ্রে সে নিজেকে হঠাৎ মেলে দেয়, কিন্তু গোপনে থেকেই তার পূর্ণতা। দানের আড়ালে দৈন্যের ছদ্মবেশে অন্নপ্রসূ জননী মূর্তি। আবার গোধূলি বিকেলে উষ্ণ শীতলতার মাঝে যেন বা বিশাল ধুতু নদীর মাঝখানে ফিতের মতো ছোট্ট এক ক্ষীণে ধরা, অথবা রাতে ঘরে ফেরার সময় একটু শীতল ছাপটা, কিংবা ভোরবেলায় ঘুম ভেঙে ঈষৎ শীত ভাব। এই তো হেমন্ত। তাই হেমন্ত আছে এবং নেইও। সে আছে আমাদের বুকে, প্রকৃতির সত্য সৌন্দর্যের এক উদ্ভাস রূপে, আমাদের অন্তর সম্পদ হিসেবে। ঠিক এমনি করেই ধূলি ধূসরিত শহরেও একদিন হেমন্ত আসে। শিশিরের শব্দে যখন সন্ধে নামে, তখন এই ঋতুর দোতনা ধরা দেয় আমাদের মনে। তার রং, রূপ, লাবণ্যে রঙিন হয়ে ওঠে আমাদের মন। আবার কুহেলে বেলিন কোনো এক হেমন্তের মেঘমুক্ত গগন পূর্ণ শশীর আলোক ছটায় বিশ্বময় উদ্ভাসিত করে তোলে। বকুলের শাখায় শাখায় জ্যোৎস্না যেন তখন ফোটা ফুলের গন্ধঘন স্বপ্ন আবেশ ছড়িয়ে দেয়। সর্বত্রই যেন গোপন কানাকানি কথা, অথবা কোনো রাতজাগা পাখি ডেকে ডেকে হয় সারা। হেমন্তের এই পূর্ণ চাঁদ জাগিয়ে তোলে মাধুর্যের এক অতুল স্মৃতি, প্রেমের মুগ্ধ স্বপ্ন। তখন এক লহমায় যেন মুছে যায় হেমন্তের কুয়াশা মলিন সমস্ত বিষাদ, সব মালিন্য। আর খাম্বাজের সুরে তখনই ফুটে ওঠে কবির হর্ষ উল্লাস।